দেখো আমি তো একটু ভাতটা বসাবো বাবু আমার, তো ভাতটা বসিয়ে দিই সকালে। হ্যাঁ, ভাতটা তো হতে একটু টাইম লাগবে। হ্যাঁ, দেখো তোমরাই দেখো, যদি ভাত না বসাই, রান্না বান্না না করি, তা আমরা খাবো কি? হ্যাঁ, তো রান্না করতে দিতে হবে, তো কত কি করতে হবে। তুমি খাবে, তোমার খাবার বানাতে হবে, আমাদের খাবার বানাতে হবে। চাল ধুয়ে চলো একটু বসিয়ে দিই, ভাত চাপিয়ে দিই। এখানে চাল ধোয়া হয়ে গেছে, ভাত বসাবো। আর ইনি আমাকে কিছু করতে দিচ্ছে না।